একটি ডেস্কটপ কিবোর্ডের বাজেট 250 টাকা থেকে শুরু করে 10,000 টাকা হতে পারে। বাট আমার হাতে যে মেকানিক্যাল কিবোর্ডটি আপনারা দেখছেন, সে কিবোর্ডটির বাজেট আহামরি না, বাট এটার ফিচার্সগুলো আপনাকে আসলে অবাক করবে। আপনারা কিন্তু একটি RGB ইফেক্ট পেছনের দিকে দেখতে পারছেন এবং এটির ওয়েট প্রায় 800 গ্রাম, 1 কেজি থেকে 200 গ্রাম কম। ভিউয়ার্স, আমার ছেলে কালার পছন্দ করে ইয়েলো আর আমি করি ব্লু। সো দুইজনের কিন্তু আসলে একটি পছন্দের মিক্সড আপ ব্র্যান্ড করে ফেলেছে র্যাপো ব্র্যান্ডের V500 প্রো সিরিজের এই ফুল সাইজ কিবোর্ডটি। আমরা র্যাপো ব্র্যান্ডের বেশ কয়েকটি কিবোর্ড পেয়েছি যেখানে 87% সাইজ করা হয়, বাট এখানে কিন্তু ফুল সাইজ অর্থাৎ 104টি কি দেওয়া আছে। এই কিবোর্ডটিতে আমরা স্পেশালিটি যেগুলো পেয়েছি সেগুলো আপনাদের সামনে প্রথমে বলার চেষ্টা করছি। আপনি এইভাবে প্রেস করতে পারবেন 6 কোটি বার, অর্থাৎ 6 কোটি বার, 1 2 3 4 হাজার, 10,000, 1 লক্ষ, 10 লক্ষ, 1 কোটি, 6 কোটি। বুঝতে পারছেন কয় বছর মিলিয়ে 6 কোটি বার আপনি টাইপ করবেন। বাট আপনার যদি আসলে অনেক বেশি টাইপ করতে হয়, আপনি এই কিবোর্ডটি নিতে পারেন। 2 বছরের ওয়ারেন্টি আছে, অর্থাৎ 2 বছরের মধ্যে যদি আপনি 6 কোটি কেন 10 কোটি বারও প্রেস করে ফেলেন, প্রবলেম যদি দেখা দেয়, আপনাকে আরেকটি নতুন কিবোর্ড দেওয়া হবে। ভিউয়ার্স, এই কিবোর্ডটির MRP প্রাইস হলো 3500 টাকা। আমরা সেল থেকে এই কিবোর্ডটি আপনাকে অফার করছি মাত্র 3050 টাকা। আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি এই ফুল সাইজ কিবোর্ডটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটি হাতে পাবেন। ভিউয়ার্স, আমরা ক্যাশ মেমো সাথেই দিয়ে দিব। সো ওয়ারেন্টি কোনো ঝামেলা নেই। আরেকটি কথা, প্রোডাক্টটি কিন্তু গ্লোবালের। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ওয়ারেন্টি করিয়ে নিতে পারবেন, গ্লোবালের যে কোনো ব্রাঞ্চ থেকে। আমার হাতে আরেকটি ফ্রেম দেখতে পাচ্ছেন। এটি আসলে মূলত কিসের ফ্রেম? এটি একটি ম্যাগনেটিক ফ্রেম, যা কিন্তু আপনি চাইলে এই কিবোর্ডের উপরে ইউজ করতে পারেন। এটি কিন্তু আপনার সাথে দেওয়া থাকবে। যখন ম্যাগনেটিক ফ্রেমটা ব্যবহার করবেন তখন এটি দেখতে এই রকম লাগবে, আর যখন আপনি ফ্রেম ছাড়া ব্যবহার করবেন তখন দেখতে এই রকম লাগবে। অর্থাৎ আপনি যেই রকমভাবেই এই কিবোর্ডটি ব্যবহার করতে চান করতে পারবেন। আর ভিউয়ার্স, এখানে আরেকটি বিষয় বলছি যে এখানে যে কিগুলো দেওয়া আছে, আমি একটি কি তুলে ফেলছি। চাইলে এখান থেকে প্রত্যেকটি কি আপনারা তুলে তুলে পরিষ্কার করতে পারবেন। এখানে হোয়াইট ব্যাকলিট দেওয়া আছে, অর্থাৎ হোয়াইট কালারের ব্যাকলিট উঠবে। এই কি অর্থাৎ এই মেটালটি ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের মেটাল, যেন আপনি বারবার প্রেস করলেও কোনো প্রকারের ক্ষতি না হয়। এবং কিভাবে আপনি প্রেস করবেন সেগুলো কিন্তু আসলে ইউজার ম্যানুয়ালে দেওয়া থাকবে। সো আমি আপাতত কিন্তু এভাবেই রাখি, কারণ যেহেতু বক্সে এভাবে যাবে, আপনিও এভাবে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই কিটির অনেকগুলো ফাংশন আছে। RGBগুলো অফ করা যায়, অন করা যায়, বা এখানে ইফেক্টগুলো চেঞ্জ করা যায়। আর পেছনের দিকে দুইটি ক্লিপ দেওয়া আছে, যেটির মাধ্যমে যারা একটু উঁচু করে ইউজ করতে চান তারা করতে পারবেন। এবং এখানে যে কেবলটি দেওয়া আছে সেটি একটু আপনাদের দেখাচ্ছি। এখানে একটি টাইপ সি কেবল দেওয়া আছে, এবং USB কেবল দেওয়া আছে। কিবোর্ডের কেবলের লেন্থ মোটামুটি ভালো আছে। সো পিসি দূরে থাকলেও সমস্যা হবে না। বুঝতে পারছেন আপনারা। এখানে কয় হাত দেওয়া আছে দেখি, 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত প্লাস। আমার হাতে 4 হাত প্লাস কিন্তু কেবল দেওয়া আছে ভিতরে। আর ক্লিপ দেওয়া আছে। ক্লিপটি কই? ক্লিপের মাধ্যমে তুলতে পারবেন। আর ডিজাইনটি কিন্তু আসলে ইউনিক। আমার ফোনের ব্যাক কাভারও কিন্তু ব্লু কালার। সো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুবই নিকট থেকে দেখানোর চেষ্টা করছি। এই কিবোর্ডটি খুব শর্ট আছে আমাদের কাছে। অনেক সময় আমরা অনেক ভিডিও করার পরে দেখা যায় প্রোডাক্ট আরও বেশি শর্ট হয়ে যায়। সো কেউ যদি মনে করেন যে কিবোর্ডটি প্রয়োজন, হারি আপ, খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে ফেলেন। স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না। অনলি 3050 টাকা। আর এই যে MRP দেওয়া আছে কত টাকা? 3450 টাকা MRP দেওয়া আছে। সো র্যাপো V500 প্রো ফুল সাইজ কিবোর্ড, প্রাইস 3050। শপে আসতে পারেন, অনলাইনে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। মাস্ট 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।